আজকে বানাচ্ছি দই কাতলা। নিয়ে নিচ্ছি কাতলা মাছ, পেঁয়াজ কুচি, আদা বাটা, টক দই, একটু মিষ্টি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্ত কিছুকে এক জায়গায় রেডি করে রাখছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভেজে তোলার পর কড়াইতে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা এবং সাজিরে আর তেজপাতা। দেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা পেঁয়াজ কুচির সঙ্গে মেশাবার আগেই দিয়ে দিচ্ছি টক দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যেগুলো একসঙ্গে বেটে রেখেছিলাম ওই মশলাটা খুব ভালো করে ভাজা হলে তেল ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি মাছগুলো আর দিয়ে দিচ্ছি ঠিক যতটা ঝোল প্রয়োজন ততটা জল। জল ফুটে উঠে ঝোল একটু গাঢ় গাঢ় হয়ে গেলেই তৈরি আমাদের এই দই কাতলা। আপনারা অনেকভাবেই দই কাতলা খেয়েছেন, একবার এভাবে করে খেয়ে দেখুন না বন্ধুরা, গরম ভাতে জাস্ট জমে যাবে।